ভাইয়া এই ফ্রুটি কত টাকা? 10 টাকা। এটা আমি জাদু করে একটা থেকে 2টা করতে পারবো। আচ্ছা তাহলে করে দেখা একটু। ঠিক আছে। এই দেখো ভাইয়া, এখন আমি ফেলে দিব। এইবার আমি যদি জাদু করি তাহলে পুরো ফ্রুটিটা আপনার পকেটে আসবে। পকেটের ভেতরে জাদু মান্তার, আলিকা মান্তার, কালী মান্তার সু। এইবার তোমার পকেটটা চেক করো। হ্যাঁ, এটা আবার সত্যি হয় নাকি তাড়াতাড়ি চেক করো। আরে এটা তো সত্যি হয়ে গেল। তুই কি জাদু দেখালি রে ভাই? এই না, তোমার একটা ফ্রুটি 10 টাকা।